পুঁইশাক পাতা দিয়া মশলাদার ফুলকো ফুলকো পুরি, যেটা আমি জীবনেও খাই নাই, আজকে আমি প্রথম ট্রাই করতেছি। আর খাইতে তো এত মজা, অসম্ভব মজা। এত মজার একটা জিনিস খামো আর ওইটা রেসিপি শেয়ার করুম না, এটা তো হয় না। তো আপনারা প্রথমেই দেখছেন আমি এক বাটি আটা নিছি আর 2টা পুঁইশাক পাতার আমি সুন্দর করে কুচি কুচি করে কাটটা লইছি। হলুদ, মরিচ, ধনিয়া, জিরা, শুকনা মরিচের গুঁড়া, সাদা তেল আর ঠান্ডা পানি দিয়ে হাত দিয়ে ডুইলা ডুইলা সুন্দর একটা ডো বানাই লইছি। এরপর ছোট ছোট করে গুল গুল করে বানাই লইছি। এখন আমি এগুলারে ভাজুম আর আমি আল্লাহর ডাকতেছিলাম, আল্লাহ আমার পুরিগুলা যাতে ফুলে। আর এই যে দেখেন কি সুন্দর আমার পুরিগুলা ফুললা উঠছে, আমার তো অনেক খুশি লাগতাছিল। আর সবগুলা পুরি একদম পারফেক্ট হয়েছে। আর টেস্টের কথা আমি আর কি কমু।